এই বাইকটা হচ্ছে সুজুকি জিক্সার এসএফ। তো নর্মালি বাইকগুলোর সাউন্ড নিয়ে আর কি বেশি মানুষ হচ্ছে একটু উইট থাকে, যেটা হচ্ছে প্রবলেম। বাইক চলছে 4000 কিলো। এর আগেও হয়তো এই বাইকের আমি ভিডিও ছাড়ছিলাম। সেই বাইকগুলোর হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে এখানে ক্লিয়ারেন্স, ভ্যালভ ক্লিয়ারেন্স যেটা দেওয়া থাকে মেনু যেটা কোম্পানিতে দেওয়া থাকে, তো সেটা দেওয়া থাকে নর্মালি আপনার হচ্ছে গাড়িটা ফ্রি হওয়ার জন্য, ছাড়ার জন্য একটা সময়। তো সেটা ছাড়ার সময় দেওয়া থাকে, মানুষের অধৈর্য হয়ে যায়, সাউন্ড আসলে রাখতে চায় না, মানে বেশি উৎখুত লাগে এইরকম টাইপের। তো একটা সময় এই সাউন্ডটা বেশি খারাপের দিকে চলে যায়, কারণ সবার হাতে চালানো তো এক না। যাই হোক, কারোটা নর্মাল থাকে, কারোটা একটু বেশি হয়ে যায়। তো সেটা 1200 কিলো তো হতে পারে, সেটা 2400 হতে পারে, সেটা 4000 কিলো তো হতে পারে। তো এই বাইকের ব্যাপারটা, এখন বাইকটা চলছে 4000 কিলো, বিশেষ করে 4000 কিলো চলছে। তো এখন এই পারফেক্টলি একটা টাইমে বাইকটার যেটা অ্যাডজাস্ট করা হচ্ছে, এটা দরকার ছিল এফআই বাইকের। টোটালি এফআই বাইক বলতে আপনার এটাকে বলা আছে রিকমেন্ডেড যে আপনি 4000 কিলো পর একটা চেক করেন, আপনার ফ্রি প্লে ভ্যালভ ক্লিয়ারেন্স ঠিক আছে কি না। যদি ঠিক না থাকে ওটাকে আবার ক্লিয়ার করেন। টাইট হতেও পারে, কারণ টাইট হলেও সমস্যা, আবার লুজ হলেও সমস্যা, সাউন্ডের খারাপ লাগে বিশেষ করে, কারণ এফআই বাইক এটাই। তো সব সময় একটা জিনিস, অধৈর্য হওয়ার কিছু নাই, একটু সময় দিবেন। বাইক নতুন কিনছেন, বাট সাউন্ডে অনেকেই দেখি এরকম বিব্যস্ত থাকে। টেনশনের কিছু নাই, আবার আগের মতো চলে আসবে। এগুলো আসলে জাস্ট সেট আপ, আবার আগের একটা সেট আপে আনবেন, বাইক আগের মতো চলে আসবে। টেনশনের কিছু নাই। যারা ভয় করতেছেন যে বাইক আমার সাউন্ড ফিটে গেছে, এগুলো কখনোই টেনশন করবেন না। বাট যদি আপনি জায়গা মতো কাজটা করান, পারফেক্টলি আপনার আগের মতো বাইকটা আসবে, এবং আগের থেকে বেটার টাইনে শান্তি পাবেন, মজা পাবেন, মাইলেজ এভরিথিং সব কিছু পারফেক্ট থাকবে বাইকে। কিন্তু যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো যারা এসএফ চালান তাদের জন্য বললাম, লেটেস্ট 2020-এর 21-এর যেগুলো মডেলই আসছে, আপনার অত বেশি হতাশা হওয়ার দরকার নেই। নো প্রবলেম, আপনার ঠিক জায়গা মতো যাবেন, কাজটা হয়ে যাবে, দেখবেন গাড়ি পারফেক্ট, কিছু কোনো প্রবলেম না। এগুলো আসলে সামান্য থাকে, সেটিংটা দেওয়াই থাকে হচ্ছে আপনার ফ্রি প্লে করা। যাই হোক, এই বাইকটা 4000 কিলো চলছে, এবং দেখি এটার অবস্থা কী আছে বা কী অবস্থা। এটা সাউন্ড আমি পাইছি, মানে বেশি যে একবারে খারাপ তা না, চলে। তারপরে কানে লাগে ওনাদের জন্য, এই জন্য আসে আমার কাছে আর কি। আমি এটাকে দেখি কতটুকু কী অবস্থা, আর আপনার ভিডিও দেখতে থাকুন। আমি দেখি এটার ফ্রি প্লে কেমন আছে বা কী অবস্থা। তো সবার আগে এটাকে চেক করতে গেলে আপনাকে ফিলার গ্যাস ছাড়া চেক করতে পারবেন না, কারণ হাতে আপনি কিভাবে বুঝবেন এটার মাপটা। ব্যাপারটা হচ্ছে এই, কারণ এফআই বাইক, যারা এফআই কাভারের মতো করে এটাকে যদি অ্যাডজাস্ট করেন তাহলে হবে না। একটা বাইক চালানোর উপরে ডিপেন্ড করে। তো আমি যেখানে দেখতেছি 10 দিছি, 10 ওভার হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি 10 দিলাম, এবার 1.15 দিলাম, আছে কত সেটা দেখি। 1.5 ফেল, মাই গড। আচ্ছা, এবার একটা 20 দিব। আচ্ছা, এটা সম্ভবত 18 হবে। ইনটেক যদি 18 থাকে তাহলে অ্যাডজাস্ট কত হতে পারে। তো এতটা লং যদি হয়ে যায় তাহলে সাউন্ড তো স্বাভাবিক আসবেই, কিন্তু এতটা থাকে না। এফআই বলতে আসলে আমি একটু আছে 16 আছে মেবি, এটা ইনটেকটা 16 আছে। অ্যাডজাস্ট কত আছে জানি না, দেখতে হবে। 50, আচ্ছা, মানে অ্যাডজাস্টও আমি যেটা পাইলাম 15 চলে যাচ্ছে। এটা হচ্ছে আছে 20, 15-20 আছে ওই পাশে, সামনে ওখান থেকে দেখেন। এখানে আছে এটা 20 দিছি, 20 ওভার হচ্ছে। আমরা একটু 20-এর থেকে একটু বাড়াই দিই। আচ্ছা, 23, এটা আছে 15, 16, এটা 23। তো ম্যাক্সিমাম বাইকগুলোতে আপনার যত স্পোর্টস বাইকগুলো থাকে, আপনার 4 ভ্যালভের বলেন 4 ভ্যালভ, নর্মালি 10 থেকে 14 থাকে, 10 থেকে 14 আর 18 থেকে 24, এই দুটো মাপ হয়। কিন্তু এটা তার থেকে ওভার লাগতেছে, মানে সব মিলে দুইটা ভ্যালভে যদি এরকম ওভার থাকে তাহলে সাউন্ড করাটাই স্বাভাবিক।
তাহলে সাউন্ড করাটাই স্বাভাবিক। এটাকে আমি এখন বানাবো হচ্ছে 10 আর 1/4, মানে অর্থাৎ 10 করতে হবে আর 14 করতে হবে, তাহলে এটা বাইকের একটা সাউন্ড, স্পিড, মাইলেজ সব কিছু পারফেক্ট হবে। যে গাড়ির কন্ডিশনের উপরে ডিপেন্ড করে এইটা মাপ দিচ্ছি। আপনার হয়তো আপনাদের গাড়ির এইখানে মাপ দিয়ে তারপর বুঝে আপনাকে মিলাইতে হবে। আমি যে কথাগুলো বললাম আমার মতো করে যে আপনি একটা বাইক করবেন ফিলার গেজ দিয়ে, ওই বাইকটা হতেও পারে সেটা 20,000 কিলো চলছে, ওটাতে তাও হতে হবে না, বরং ওটা যেটা করবেন আরও এর থেকে বেশি চালানো হবে, এটা ব্যাপার থাকে। যাই হোক, যারা এসএফ চালান বা সুজুকি যারা চালান তাদেরকে বলি, বা আমি যে করতেছি আমার দেখে আপনারা করতে যাবেন। এটা আসলে গাড়ির সাউন্ড সব কিছু মিলেই করতে হয়। গাড়ির বয়স, আমরা আগে উপরে নাটটা লুজ দিব, তারপর গ্যাসটা ঢুকাবো, এরপর আমাদের আর সবার আগে প্রথমে গাড়িটা ঠান্ডা করে নিতে হবে, তাহলে বেটার আপনি একটা মাপ পেয়ে যাবেন। মারুফ, ওর পাশে 8 নাম্বার নাটটা খুলে দিতে হবে, হাওয়ার নাটটা খুলে দিতে হবে, অয়েলটা তাহলে বের হতে থাক। পিস্টন চাপায় দাও। ব্রেক অয়েল যদি চেঞ্জ করতে হবে পিস্টনটা চাপায় দিয়ে রাখো, তাহলে হবে কি পরে আস্তে আস্তে করে তোমার ভিতরে অয়েলটা বের হয়ে যাবে। এই সমস্যাটা, এই জায়গাটা একটা প্রবলেম, চাকা দিছে শর্ট। বের হতে থাক, সমস্যা নাই। বুড়বুড়ি উঠে সবগুলো বের হবে অয়েল, খালি ডিব্বার দিকে তুমি ফলো করো। এটা একটু লাগবে। হ্যাঁ, ফোন দিতে কইছিলেন ঈদে। টেবিলটা শেষ করে আমি ফোন দিতে যাচ্ছিলাম, ইয়া ছিল তো আমার ভিডিওটা, এই জন্য পাচ্ছিলাম না, যে এটা শেষ করে হাঁকুদাও করতেছি। হ্যাঁ, কখন যান? দাঁড়ান 1 মিনিট, কথাটা কই, দাঁড়ান। আমার টেবিলটা অ্যাডজাস্ট করা শেষ, কমপ্লিট। আমি স্টার্ট করেও একটু দেখাই। আচ্ছা, স্টার্ট করে পরে দেখাবো, আগে কমপ্লিট করে লাগা শেষ করুক, তারপর আমরা সাউন্ড দেখবো এবং গাড়ি পারফরমেন্স দেখবো। গাড়ি আমার কমপ্লিট করা শেষ, জাস্ট আপনাদের সাউন্ডটা শোনাই। আগের আসলে সাউন্ড ছিল কি আমি জানি না। তো ক্লাসটা ধরতে হবে ভাই, হেল্প দাঁড়ান। এই বাইকে নর্মালি একটা সাউন্ড থাকে, এটা হচ্ছে স্টক, যেটা থাকা দরকার বাইকের সাউন্ড এটাই আছে, এটাই থাকবে বাইকে।
কারণ বেশি থাকার কারণে এই সাউন্ডগুলো আগের জিক্সারের মতো আসে না। তো এটা মাথায় রাখতে হবে আপনাদের, এটা নিয়ে আসলে বেশি কুতকুত করবেন না, তাহলে বেশি খারাপের দিকে চলে যাবে বাইকগুলো।